এই প্রবল শীতের সকালে সবাইকে একটা উষ্ণ জয়গুরু শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজকে যাদের বিপ্লবদার তার বিবাহবার্ষিকী এবং রিয়ান বলে যে ভাইটির জন্মদিন, তাদের প্রতি প্রত্যেককে জন্য ঠাকুরের চরণে আমি জানাই তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যে উদ্দেশ্যে আমাদের জীবনে যা যা করি প্রত্যেকটা তো একটা উদ্দেশ্য মাফিক, এই উদ্দেশ্যের জন্য সেই উদ্দেশ্যটাকে যেন আমরা ফুলফিল করতে পারি, তারা যেন ফুলফিল করতে পারেন। বিবাহ সেটাও একটা উদ্দেশ্য, জন্ম নেওয়া সেটাও একটা উদ্দেশ্য। ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা তাদের উদ্দেশ্যে যেন সফল হতে পারেন। এবারে আসি, আমাকে একটি ছড়ার গান করতে বলা হয়েছে। তো ছড়ার গানের যে বিষয়টি সেটি হচ্ছে ইষ্টবৃত্তি। আমরা প্রত্যেকটা মানুষ নিজেকে সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে ভালো নিজেকে বাসি। এই ভালোবাসাটা কেমন করে সেটা আমরা নিজেরাও জানি না। ঠাকুর এসে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেলেন তুমি নিজেকে কেমন করে ভালোবাসবে, এটা শিখো। তো নিজেকে ভালোবাসার জন্য এবং নিজের কিছু ভালো করার জন্য তার প্রধান যা উপাদান বা যাই কিছু হোক না কেন, যা ঠাকুর আমাদের দিলেন তার প্রথমটাই হচ্ছে ইষ্টবৃত্তি। এই ইষ্টবৃত্তি সাবজেক্টের আমি আপনাদের সামনে একটি ছড়ার গান পরিবেশন করছি। ঠাকুর বলছেন ইষ্টবৃত্তি জীবনযোগ্য, সেই জীবনযোগ্যের সেই গান আপনাদের সামনে আমি পরিবেশন করছি। জয় গুরু। রাতে ঘুমিয়ে যখন উঠি আরাধনা করে তখন রাতে ঘুমিয়ে যখন উঠিস আরাধনা করে তখন গুরুর ভিক্ষা আগে দিও ইষ্টভৃতি জানে কয়ে ভরা ওই অবদান যেমন জাগে তেমনি গুরুর ভিক্ষা আগে দিও ইষ্টভৃতি জানে কয়ে হৃদয় ভরা ওই অবদান যেমন জাগে তেমনি যায় ইষ্টভৃতি জোগাড় করে নিত্য করিস নিবেদন ইষ্টভৃতি জোগাড় করে নিত্য করিস নিবেদন সঙ্গী পাবি বলে ধর্মায়ন রাতে তুমি যখন উঠিস আরাধনা করে তখন ইষ্ট শ্রেয়জনে অপ্রত্যাশী অবদান প্রার্থনাকে সতেজ করে প্রীতিদীপ্ত করে প্রাণ দেবতা ইষ্ট শ্রেয়জনে অপ্রত্যাশী অবদান প্রার্থনাকে সতেজ করে প্রীতিদীপ্ত করে প্রাণ জীবন যজ্ঞের প্রথম জীবন যজ্ঞের প্রথম জানিস পরিবারের প্রতিপালন রাতে তুমি যখন উঠিস আরাধনা করে তখন
যতই আসুক আপদ বিপদ যেমনই হোক আনে সবার পরিত্রাণ, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্ট ভীতি আনে আনে সবার পরিত্রাণ, অপ্রত্যাশী ইষ্ট ভীতি জীবন যজ্ঞ উদযাপনে ইষ্টে করলে অর্ঘদান দীপ্তি মুখে প্রাণে, অপ্রত্যাশী ইষ্ট ভীতি জীবন যজ্ঞ উদযাপনে রাতে ঘুমে যখন উঠিস আরাধনা করে ইষ্ট ভীতির অর্ঘ দিয়ে করিস যজ্ঞ সংসার, রাতে ঘুমে যখন উঠিস আরাধনা করে রাতে ঘুমে যখন উঠিস আরাধনা করে রাতে ঘুমে যখন আরাধনা করে উপস্থিত সবাইকে আমার আবার আবার জানাই আন্তরিক আন্তরিক শ্রদ্ধা, জয় গুরু এবং প্রণাম।